কবিতা জান পাখি, রচনা মোহাম্মদ সেলিম আহমেদ জীবন। কতই না আপন ছিলে তুমি, হৃৎপিঞ্জরে ছিল তোমার বসবাস, বুকের খাঁচা শূন্য করে আজ তুমি গেলে দূর পরবাস। কতই না আপন ছিলাম তোমার, আজ হয়েছ তুমি পর, তোমাকে হারিয়ে আজ আমি ভব ঘুরে পাগলের মতো, পথ হারিয়ে একা একাই হাঁটি কষ্টের বালুচর। অথচ তুমি আমাকে কাঁদিয়ে সুন্দর জীবনটারে নষ্ট করে, তুমি এখন করছো সুখের সাজানো বাসর। মিছামিছি খেলা খেলেছ প্রেমের নামে, আমি নীরবে সয়ে যাচ্ছি শত কষ্ট যন্ত্রণা তোমায় ভালোবাসার দামে। হয়তো তুমি আজ অনেক সুখী, তবে মনে রেখো যতটুকু কষ্টের আগুনে জ্বলছি আমি, তুমি একদিন সেই কষ্ট অনুভব করতে পারবে। সেদিন আমাকে খুঁজবে কিন্তু পাবে না আমায়, হারিয়ে যাব তোমার দেয়া কষ্টের আগুনে জ্বলে পুড়ে। ভালোবেসে জান পাখি বলে ডাকতে আমায়, আর আজ আমি তোমার পর, অতীত বলতে তুমি কিছুই মনে করতে চাওনি। জানো আমার বুকে আজ বইছে কষ্টের নিদারুণ ঝড়, কষ্টে পোড়া ইটের ভাটাই আমি এক জ্বলন্ত কয়লা, প্রতিদিনই জ্বলছি পড়ছি তোমার কষ্টের আগুনে। পয়সাওয়ালা স্বামী পেয়েছ, অনেক বড় ঘর পেয়েছ, পেয়েছ নতুন এক জীবন। জান পাখি শোনো, তুমি ছাড়া আমি আজ বড় একা, অন্ধকার আমার ভুবন। দোয়া করি সুখে থাকো, ভালো থাকো, রঙিন হোক তোমার মনের গগন।